আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু গিয়ারের ড্যামেজ পার্ট এবং নতুন পার্ট দেখাচ্ছি। এই গাড়িটা কিছুদিন আগে হচ্ছে আপনার রাস্তায় ডুয়াল ক্লাচ জ্বলে গেছে। এই আপনার ট্রান্সমিশন ওভারহিটের সাইন আসছে, গাড়ি ধাক্কায় চলতেছে এবং কি একটু চলার পরে আর আগাচ্ছে না। তখন হচ্ছে আপনার ওনারা কি করেছে, ওনারা এই অবস্থাতে এই গাড়িটা ঢাকা থেকে টেনে ময়মনসিংহ নিয়ে গেছেন। ময়মনসিংহ নিয়ে গেছে, এখন টেনে নিয়ে গেলে কিভাবে নেবে তারা সঠিক তথ্যটা জানতো না। তারা করেছে কি, গাড়িটা স্টার্ট করেছে, যেহেতু 12 ক্লাস জ্বলে গেলে গাড়ি স্টার্ট হয়, স্টার্টে কোনো প্রবলেম হয় না। তারা গাড়িটি স্টার্ট করে গিয়ারটা নিটুলে দিয়ে তারপরে হচ্ছে গাড়িটা টেনে নিয়ে গেছে। এতে তারা সুবিধা কী পেয়েছে, স্টার্টিংটা হার্ড থাকার কারণে সলভ হয়ে গেছে, আর ব্রেকটাও মোটামুটি স্বাভাবিকভাবে নিয়ে যেতে পারছে। তো তারা যখন গাড়িটা নিয়ে গেছে, গাড়িটা যেহেতু স্টার্টে ছিল, গাড়িটার ইঞ্জিন রানিং ছিল, আর গিয়ারের মধ্যে একটা পার্ট সবসময় ঘোরার অবস্থায় ছিল, ঘূর্ণন অবস্থায় ছিল। তো ঘূর্ণন অবস্থায় থাকার কারণে গাড়ি যখন স্বাভাবিকভাবে আপনি প্রথম অবস্থায় গিয়ারটা দেন, তখন গাড়িতে হচ্ছে ফার্স্ট গিয়ারটা প্রথম পড়ে, আর তারপরে হচ্ছে আপনার স্পিড অনুযায়ী গিয়ারটা শিফট হয়। যেহেতু এটা হচ্ছে আপনার অটোমেটিক ম্যানুয়াল সিস্টেম করছে, তো সেই কারণে তারা হচ্ছে আপনার এই গিয়ারটা রানিংয়ে হয়তো বা যে কোনো কারণে হয়তো হাত লেগে গেছে বা যে কোনো কারণে ধাক্কা লাগতে পারে। হাত লাগার কারণে আপনার হচ্ছে তখনই হয়তো ফার্স্ট গিয়ার অথবা ব্যাক গিয়ার, এই দুইটার একটা গিয়ার পড়েছে। কারণ যেহেতু ডি আর আর টাচ লাগে পড়তে পারে বা পড়ে নাই, দুইটার যে কোনো একটা কিছু হইতে পারে। তো এই কারণে আপনার এই যে ফার্স্ট গিয়ারের এই যে পিনিয়ামটা আর হচ্ছে ব্যাক গিয়ার যে পিনিয়াম, এগুলো হচ্ছে আপনার পুরোটা ড্যামেজ হয়ে গেছে, গুঁড়ো হয়ে গেছে। এই যে দেখেন আপনার গুঁড়ো টুকরো, কি বলবো, তার একে হচ্ছে ডুয়াল ক্লাসের প্রবলেম, দ্বিতীয়তে আরও গিয়ারের ভিতরে প্রবলেম করে ফেলছে। তো সে এই অবস্থাতেই গাড়িটা তার গ্রামের বাড়িতে নিয়ে যায়, ওখানকার এক ভাইকে দিয়ে ডুয়াল ক্লাসের কাজ করায়, কিন্তু গাড়িটি কমপ্লিট হয় না। কমপ্লিট হবে কীভাবে, ডুয়াল ক্লাসের তো প্রবলেম সলভ করছে, কিন্তু ক্যালিব্রেশন নিচ্ছিল না, তারপর হচ্ছে গাড়ি গাড়ি আগাচ্ছিল না। তো ওনারা কমপ্লিট করার পরেও গাড়ি আগাচ্ছে না। এখন কি প্রবলেম হচ্ছে তারা বুঝতে পারতেছে না। তার জন্য গাড়ির যে ওনার, যে গাড়ির যে মালিক, উনি একজন ডক্টর সাহেব, উনি আমার সাথে যোগাযোগ করে আমাকে প্রবলেমের কথা বলেন। আমি তার প্রবলেম শুনে আমি যাই তার ওইখানে, ময়মনসিংহ যাই, গিয়ে তার গাড়িটা আমি দেখার পর আমি যখন ব্যাক সাইড, যেহেতু আমি দেখলাম কন্ডিশন, দেখার পরে বুঝলাম যে ওনারা ফ্রন্ট সাইড খুলেছে, ব্যাক সাইডটা খোলা হয়নি। আমি ব্যাক সাইড খুলে দেখি যে পুরো গিয়ারের যে আপনার সেকেন্ড গিয়ার, ফার্স্ট গিয়ার এবং ব্যাক গিয়ারের যে পার্টগুলো সম্পূর্ণ আর কি ভেঙে গেছে, ড্যামেজ হয়ে গেছে। তো আমি তখন কি করলাম, খুলে কি লাগবে পুরো গিয়ার বক্সটা খুললাম। পুরো গিয়ার বক্সটা খোলার পর আপনার কি আইটেম লাগবে আমি সবগুলো নোট করলাম। নোট করার পরে আমি আবার ঢাকায় ব্যাক করে একটা কমপ্লিট গিয়ার থেকে কি পার্ট লাগবে সবগুলো পার্ট সংগ্রহ করি এবং সাথে একটা ডুয়াল ক্লাসও নিয়ে আসি। যেহেতু ওনাদের ডুয়াল ক্লাসটা কয়েকবার খোলা হয়েছে, তো ওইটা দিয়ে আমি আর রিস্ক নিতে চাইনি। আবার ব্যারিংও ওনারা ব্যবহার করছিল একটা, তো ব্যারিংও আমি লাগাইনি, আমি আমার পার্টগুলো নিয়ে আসছি। তারপর হচ্ছে গাড়িটি কমপ্লিট করার পর আলহামদুলিল্লাহ গাড়িটি কমপ্লিট করি, টেস্ট করে গ্রাহককে বুঝিয়ে দিয়ে তারপর আমি ঢাকায় চলে আসি। তো ভিডিওটা আর কি মোটামুটি আমার কাজের ভিডিও, আমি যে কাজটা করি এটা মোটামুটি আমি গ্রুপে শেয়ার করি, আর হচ্ছে আপনার আমার নিজের পেজ আছে ওইখানেও শেয়ার করি। কিন্তু এই ভিডিওটা করার দুইটা উদ্দেশ্য হচ্ছে এই, যে আপনারা
গাড়ি স্বাভাবিক রাস্তায় ড্যামেজ হতে পারে, আর এটা হয়, ডুয়াল ক্লাসের প্রবলেমটা হঠাৎ করেই হয়। হ্যাঁ, আগে হয়তো আপনাকে ট্রান্সমিশন ওভারহিটের সিগন্যাল আসে, তারপরেও মনে করে আধা ঘন্টা ওয়েট করার পরেও গাড়ি চলতে থাকুক, সমস্যা নেই, যেহেতু চলতেছে কোনো প্রবলেম নাই, চলতেছে তো চলতে চলতে এরকম দুইবার একবার সিগন্যাল দিলে, অনেকের আছে একবার সিগন্যালেই আপনার প্রবলেম, মানে আর গাড়ি চলে না। অনেকের আছে যে একবার সিগন্যাল দেয়, তারপরে চলে, আবার কিছুদিন পর আবার সিগন্যাল দেয়। তো এই সিগন্যালগুলো দেওয়ার কারণে আর কি গাড়িগুলো না মানার কারণে গাড়িগুলো হঠাৎ করে রাস্তায় বসে যায়, তখন আর আগায়ও না, পিছেও যায় না। তো এমন অবস্থায় হচ্ছে আমরা এই প্রবলেমগুলো করি। কিন্তু প্রবলেম পড়লে আপনি যে গাড়িগুলো মনে করেন যে আপনার টেনে নিয়ে আসতে হয়, তো টেনে ছাড়া তো উপায় নেই। তো টেনেই যখন নিয়ে আসবেন তখন এই জিনিসটা মাথায় রাখবেন যে গাড়ি অবশ্যই স্টার্ট করবেন না, কারণ স্টার্ট করলে আপনার গাড়ির গিয়ারটা অফ থাকে, কিন্তু ডুয়াল ক্লাসের যে সিস্টেমটা এবং কি গিয়ারের কিছু প্রিমিয়াম অল টাইম ঘুরতে থাকে, ঘূর্ণয়ন অবস্থায় থাকে, যেহেতু ইঞ্জিনের সাথে কানেক্ট থাকে। হ্যাঁ, ইঞ্জিনের সাথে কানেক্ট থাকে, তো অল টাইম ঘুরতে থাকে। আজান দিচ্ছিল, তার জন্য একটু অফ করলাম। তো যখন ঘূর্ণয়ন অবস্থায় থাকে তখন যদি আপনার কোনোভাবে হার্ড ব্রেক করেন বা হঠাৎ টান দেন, কারণ চাকাও কিন্তু ঘুরতে থাকে, ইঞ্জিনও ঘুরতে থাকে, তো চাকার সাথে ইঞ্জিনের সাথে কমিউনিকেশন থাকে না। হ্যাঁ, চাকা যেহেতু ঘুরতেছে, আপনার ডিফারেনশিয়াল ঘুরতেছে, গিয়ার বক্স ঘুরতেছে, কিন্তু কমিউনিকেশনটা মিস্টেক হচ্ছে। হ্যাঁ, কমিউনিকেশনটা মিস্টেক হচ্ছে, আপনার গাড়ি চলতেছে সাইডে, আপনার ইঞ্জিন তো নর্মাল আইডিয়াল স্পিডে চলতেছে, তখন যদি হঠাৎ করে আপনি ব্রেক করেন বা হঠাৎ করে টান দেন, তখন স্বাভাবিকভাবেই গিয়ারে প্রভাব করবে। তো তার জন্য হচ্ছে আপনার যেহেতু হাইব্রিড গাড়ি, হ্যাঁ, হাইব্রিড গাড়ি স্টার্ট করে নিউট্রাল করে অবশ্যই নেওয়াটা ঠিক না। তো কীভাবে নেবেন, এটা হচ্ছে আপনার নেওয়ার একটাই উপায়, সেটা হচ্ছে ইগনিশন অন করবেন। ইগনিশন অন করে তারপরে গিয়ারে নিউট্রাল করবেন, গিয়ারটা নিউট্রাল করবেন, হ্যান্ড ব্রেক রিলিজ করবেন, ইগনিশন অন করে গিয়ার নিউট্রাল, হ্যান্ড ব্রেক রিলিজ, তারপরে আপনি স্বাভাবিকভাবে যান। হ্যাঁ, নর্মাল অবস্থায় যখন স্লো থাকবে গাড়িটা তখন একটু স্টিয়ারিংটা হার্ড মনে হবে, কিন্তু যখন গাড়িটা একটু মানে রানিং হবে, হ্যাঁ, গাড়িটা একটু রানিং হবে, তখন অবশ্যই আপনার গাড়িটি স্টার্টিং ফ্রি হয়ে যাবে এবং ব্রেকটাও ঠিকমতো কাজ করবে। হ্যাঁ, ব্রেক নিয়েও টেনশন নেই, ব্রেকটাও ঠিকমতো কাজ করবে স্বাভাবিকভাবে। তবে যেহেতু টেনে নিচ্ছেন, আর অত স্পিডে তো নেওয়া যাবে না, নর্মাল স্পিডে থাকাটাও জরুরি। আর আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে আপনাদের এই ডুয়াল ক্লাসের সমস্যা বা গিয়ারের যে কোনো সমস্যা আমরা সমাধান করে থাকি। তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ কাজ করার প্রয়োজন নাই আমার দিয়ে। যদি বিপদে পড়েন ইনবক্স করবেন বা মোবাইল নাম্বার থাকবে আমার, সমাধান নেবেন। আপনি যেখান থেকে কাজ করান, যাকে দিয়ে কাজ করান, যদি কোনো বিপদে পড়েন আমার কাছ থেকে ইনশাল্লাহ সমাধান পাবেন। হ্যাঁ, আমার সাথে মানে যোগাযোগ করবেন, জাস্ট সমাধান পাবেন। এই যে এই পার্টটা পুরোটা আমি সেট আপ করবো এটাকে। এই ব্যাক গিয়ারে যে ম্যাগনেটের ভিতরে যে অবস্থাটা আছে, যে অংশগুলো আছে সবগুলোই আর কি ভেঙে গেছে, পুরা ভেঙে যাওয়ার কারণে এই প্রবলেমটা হচ্ছে। তো আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ খুব ভালো সমাধান দেব। কাজ আপনি যেখান থেকেই করান কোনো প্রবলেম নাই। আর আমার দ্বারা যতটুকু সম্ভব আমি মানুষকে টিপস দিয়ে থাকি, যতটুকু সম্ভব। যদি উপকারে আসে, অনেকের উপকারে আসে না, হ্যাঁ, তারপরেও যতটুকু সম্ভব চেষ্টা করি। তো ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন, আর আমরা দোয়া করি যে আপনাদের গাড়িগুলো ভালো চলুক, ভালোভাবে থাকুক, রাস্তায় যদি কোনো বিপদ আপদ যেন না হয়, আর যদি হয় তাহলে আমাকে স্মরণ করবেন, ইনশাল্লাহ আপনার বিপদ থেকে উদ্ধার করার চেষ্টা করব। তো ভিডিওটা দেখুন, হ্যাঁ, আর অবশ্যই যে কোনো প্রবলেমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটি 24 ঘন্টার জন্য, 24 ঘন্টা আপনাদের সার্ভিসে আমার নাম্বারটি ব্যবহার করা হয়। যদি রাত হয়ে যায় বা রাত হয়ে গেছে অনেক, সকালে নক দেই, এমনটা ভাবার কোনো কারণ নাই। ইনশাল্লাহ আমি একটা ফোনটা রিসিভ করব, একটা রিংয়ে এই ফোন রিসিভ করি আমি সবসময়, কারণ আমার ফোন হচ্ছে গুরুত্বপূর্ণ। কারণ মানুষ বিপদ আপদের কথা বলা যায় না, একজন ডাক্তার যতটা গুরুত্বপূর্ণ তার ফোন তার সাথে রাখা, আমারও সেম ততটাই গুরুত্বপূর্ণ মনে করি আমি।
তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, ভিডিওটি দেখুন আর সাবধানে গাড়ি চালাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভিডিও সাইফাস নি জারাম্বো নাকি ও আমি কাইটা গুটা দিতাছি এই ধরো এদিকে ধরো ধরুন তো ভাই এদিকে ধরো যাতে দিয়া বেতলাইতে ধর ভিডিও ক্লিয়ার চোখে স্কুলটা দাও তো ভাই মানে ভাইকে তো ভালো দিলেন দিতে মানে পুরো ভাই এমনি কাজ করো ওই যে ইয়া ভাঙবো প্লাস্টিক গুলি ভাঙবো না এই স্টিল আছে এই মাথাগুলি ভাঙবো সেই রাখেন ভাই নেগেটিভ ভাইকে তো পুরো আর পুরো আছে না না ভাই করা যাবে না এই যে এর কাম দিছিল এটা ভাই করলে তোমার আঙ্গুল মুখ খেয়াল লাগবে এই দুজন মিলে কই ধরো এই যে এনে ধরবা এটা হাওয়ার প্রেসার দেওয়া যায়নি প্লাস্টিক ধরে না কিন্তু ধর দিন ঠিক আছে ওইসে সুন্দর এই সুন্দর চোখটা স্পট লাগবে কি চোখটা স্পট নাই চোখটা স্পট দে তো বেটা সাইরাল জন হন অনলাইন টাকা চোখকো আমি কি হলছস ওরা ইতিহাসে বলা বানো ইতিহাস তৈরি করে মিয়া ওরা কালো এগুনে না মাদর লাগে একটু বাদর বেরে কোনে বড় লাইট দোছে ঠিক আছে এই তুমি তো লক্ষ্য দি আই কি করবে জরুর লাইট ভাই এই ওখানে কারণ কাল বাদর বেরে একটু কোনে সে না মনে আর ওগুলো কোনে দে না রে ছড়া গেলবো কাটা ভালো ভালো তুই এখন নাম বাবা টিভি বাজ দে ধরো দুজন বুঝলাই আমাদের ঠিক আছে তোমাদের বাড়ি গাম না বলকো না তুমি তো ভাইস্তা তুমি মে পাইলাম না আরে পাইলাম না আমি অ্যাক্সিডেন্ট কর এলিঙ্গি ডালো ছয় ফুলের এলিঙ্গি 5 নাম্বার গরম দলে দি ইসব করে না ইসব করে দিয়ে আপনি বলবেন খারাপ করে রাখা যদি দাঁত দিয়ে দিতাম 800 নামায় দিতে হবে আরে ভাই জি পেশাটা বিশ্বাস করবেন না কাম মত দেখতে যান তাহলে আপনি বলতে পারেন আমার ফের এক মানুষ ঢুকাবেন তখন না না তখন আল্লাহ রাখে এত লাগিছে কথা সামান না পাতলা করে
বিসমিল্লাহ টান দেন গাড়ি নাই কদিন পরে বাইর করলেন ভাই 2 সপ্তাহ পর হ্যাঁ 2 সপ্তাহ শনিবার হলে 2 সপ্তাহ পুরো না শুক্রবার হলে পুরো 2 সপ্তাহ হচ্ছে কে পিছনে এদিকে যাওয়ার রাস্তা ছিল না ওরা তো সামনে সামনে নামবো নাকি ও, হ্যাঁ, গ্যারেজে হ্যাঁ, থাকবা এই জন্য এদিকে এলাম আলহামদুলিল্লাহ গাড়িটি টেস্ট ড্রাইভে বেরিয়েছি গাড়ির প্রায় আপনার 2 সপ্তাহ পরে গাড়িটি বের হলো রাস্তায় আমরা এখন টেস্ট ড্রাইভে দিয়েছি আলহামদুলিল্লাহ টেস্ট ড্রাইভ করে কোনো প্রবলেম পাইনি আল্লাহর রহমতে গাড়িটি কমপ্লিট আছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এদিকে না এদিকে দিকে নাকি ওদিকে যাবে ওদিকে খোলামেলা রাস্তা আছে এটা জায়গা শুরু উড়ে যাইতেছে মোটরসাইকেল